হ্যালো ফ্রেন্ডস, সায়ন্তিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ইমিউনিটি বুস্টার কাড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। করোনার মোকাবিলা আর সর্দি কাশি থেকে বাঁচতে ইমিউনিটি বাড়ানো খুবই প্রয়োজন, আর প্রতিদিন এটি সেবন করলে আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়বে। চলুন শুরু করি তাহলে আমাদের ইমিউনিটি বুস্টার কাড়া রেসিপিটি। এখানে আমি কাড়া বানানোর জন্য মূল উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে রয়েছে তুলসী পাতা, তেজপাতা, আর রয়েছে 2 ইঞ্চি আদা, আর এখানে রয়েছে 2 ইঞ্চি দারচিনি, রয়েছে লবঙ্গ 4টে, আর নিয়ে নিয়েছি গোলমরিচ 7-8টা, আর এখানে নিয়েছি 2টো ছোট এলাচ। এই হলো মূল উপকরণ। তুলসী পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তুলসী পাতা, তেজপাতা আর আদা, এই 3টে উপকরণ বাদ দিয়ে অন্য মশলাগুলো আমরা শুকনো খোলায় একটু ভেজে তারপর ঠান্ডা করে সেটাকে গুঁড়ো করে নেব। চলুন তাহলে শুরু করি। এখানে আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি এই মশলাগুলো। 2 মিনিট আমি লো ফ্লেমে এগুলোকে নাড়াচাড়া করে শুকনো খোলায় ভেজে নেব। এতে মশলাটা খুব ভালোভাবে গুঁড়ো হবে। খুব বেশি কিন্তু কালচে করে ভাজবার প্রয়োজন নেই। এদিকে একটি পাত্রে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল। জলটা ভালো করে আগে গরম করে নিতে হবে। আমি 1 কাপ পরিমাণ কাড়া বানানোর জন্য 2 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 10-12টা ধুয়ে রাখা তুলসী পাতা। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর তেজপাতা আমি ছিঁড়ে টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেজপাতা আমরা গুঁড়ো করে নিই। এটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে এবার ফুটিয়ে নেব জলটা। জল ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা 1 টেবিল স্পুন। ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি, আর মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ফোটাতে দেব। ফুটে উঠলে তারপর আমি বাকি উপকরণ এতে অ্যাড করব। এই উপকরণগুলো দিয়ে 5 মিনিট আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি। জলের কালার চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিলাম বানিয়ে রাখা মশলার গুঁড়োটা। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে আমরা জলটাকে আরও 10 মিনিট ফুটিয়ে নেব এই মশলার সাথে। ভালো করে এটা নাড়াচাড়া করতে থাকবো, আর মাঝে মাঝেই গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়েও দিতে পারেন। এটা কিন্তু আপনারা দিনে 2 বারও সেবন করতে পারেন। করোনার মোকাবিলা করার জন্য এটা যেমন উপকারী, সেরকমই সর্দি কাশিতেও কিন্তু এটা ভীষণই উপকারী। আপনারা অবশ্যই রেসিপিটি এইভাবে একবার ট্রাই করুন। আশা করি ভালো লাগবে আপনাদের, আর প্রতিদিন আপনারা এটা সেবন করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আমি বিট লবণ, খুব সামান্য, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। এর জায়গায় আপনারা তালমিছরি অথবা মধু ব্যবহার করতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সার্ভ করছি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে দেওয়া বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ।